মন্তা বেচছিলাম 7,000 ফরিদপুরে রাখলো কোন বাড়িতে চলে গেছে ফরিদপুর থেকে বাসে যাচ্ছে এটা কেন আর মিঠু বেচছিলাম ইয়া ট্যাক্স মিঠু 8,000 বেচছিলাম মেজিটা মিঠু মিঠু মন্তারা ছিল সেই মন্তা মিঠু কালকের আগের দিন একটা চন্দনের মর বেচলাম বুঝছো বড়ই 9,000 টাকা দাম মিঠু 6,000 টাকা হলে ওই চন্দনের মরটা আমার বউরের থেকে একটা ম্যাদি মিলাম ও কম বয়সে একটা বাচ্চা মিলা ফিরে দিব বাড়ির ওই যে বড় এক খাঁচা বড় খাঁচা ব্যানো উপরে তুলে ফিরে একদম উঠে পড়ে থাকবা লাগবে